হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অপর্ণা সিম্পল লাইফস্টাইল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, স্বাভাবিক আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেওয়ার জন্য। তো আজকে আগের ভিডিওতে তোমাদের তো দেখিয়েছিলাম আমি আন্দুলের রথের মেলায় গিয়েছিলাম। রথে কি করেছি না করেছি সবটাই তোমরা ভিডিওতে দেখে নিয়েছো। তো রথের মেলা থেকে আমি কি কি খেলনা কিনেছি না কিনেছি সেগুলোই তোমাদের দেখাবো। আমার জন্য কিছু কিনেছি, যা কিনেছি সব মেয়ের জন্যই কিনেছি এবং কি কি কিনেছি না কিনেছি সব দেখাবো। তো এর মধ্যে সব খেলনা কিন্তু রথের নয়, কিছু খেলনা রথের এবং কিছু খেলনা বাকি কোথা থেকে কিনেছি না কিনেছি সেটা তোমাদের জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর তার আগে একটা কথা আগেই বলে রাখি যে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও বন্ধুরা, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওতে মাম্মাম দেখাও তোমার হাতি রাজা কোনটা? মাম্মাম দেখাও হাতি রাজা কোনটা হাতি রাজা? এই যে। তো প্রথমেই দেখা এই হাতিটা আমি রথের মেলা থেকে কিনেছি মাম্মামের জন্য। মাম্মাম নাও হাতিটা একটু দেখাও, একটু দেখাও। তো এরকম একটা হাতি কিনে দিয়েছি মাম্মামকে। আমার হাতিটা দেখে খুব পছন্দ হয়েছিল, হোয়াইট এবং পিঙ্ক কালার হাতি, এবং দেখো গলায় একটা এরকম ঘন্টা বাঁধা রয়েছে। তো এটা প্রথমে দোকানে যেতেই এটা আমার দেখে খুব পছন্দ হয়েছিল, ওই জন্য মাম্মামের জন্য এই হাতিটা কিনেছি। মাম্মাম তুমি হাতিটা একটু ওদেরকে দেখাও, ক্যামেরায় এরকম করে দেখাও। তো এটা কিনেছি মাম্মামের জন্য। আর কিনেছি এরকম একটা স্কুইরেল, দেখেনো পিঙ্ক কালার, ছোট্ট খুব কিউট দেখতে, কাঠবেড়ালি, আর লেজটা এরকম গ্রিন কালার, ছোট্ট খুব কিউট দেখতে। এটা কিনেছি মাম্মামের জন্য। আর কিনেছি এই যে, এটাকে মাম্মাম বলে দিদি ভাই। এই পুতুলটা হাওয়া দেওয়া যে পুতুলগুলো হয় বেলুন টাইপের, তো এটাকে মাম্মাম বলে দিদি ভাই। এরকম একটা ওর ছিল, তো সামহাও ওটা লিক হয়ে গেছে, ওই কারণে এরকম একটা পুতুল কিনে দিয়েছি ওকে। ওর জন্য এই তিনটে খেলনা আমি কিনেছি, এটা এবং এটা। আর একটা জিনিস যেটা কেনা হয়েছে সেটা হলো এটা, এই যে একটা গ্রিন কালার কচ্ছপটা খুব দারুণ কিউট দেখতে, গাটা পুরো মোলায়েম, তোমরা ক্লোজে দেখলে বুঝতে পারবে। দেখো, আর ভিতরের কালারটা একদম লাইট গ্রিন আর উপরটা একটু ডিপ গ্রিন, তো খুব কিউট দেখতে। এটা আমার পিসি কিনে দিয়েছে, মানে আমার ছোট পিসি, তোমরা দেখেইছো রথের বেলা পিসির সাথে গিয়েছিল, তো আমার ছোট পিসি আমার মেয়ের জন্য এই কচ্ছপটা কিনে দিয়েছে। তো এগুলো গেল রথের মেলা থেকে। আর এই বাকি চারটে জিনিস কোথা থেকে কেনা হয়েছে সেটা তোমাদের বলে দিই। তো রথের দিন আমি তো গিয়েছিলাম পিসির বাড়ি রথ দেখতে পিসিদের সাথে, তো আমার হাজব্যান্ড দীঘা গিয়েছিল রথের দিন, তো ওই এগুলো এনেছে। ঠিক আছে, প্রথমে এই কি রিংটা দিয়ে স্টার্ট করি। তো দেখো একটা এরকম কি রিং এনেছে, নামের অক্ষর দিয়ে এরকম একটা কি রিং এনেছে। নামটা তোমরা পড়ে নাও, মেয়ের নাম সৌজন্যা, তো ওর নামেই একটা এরকম সৌজন্যা নাম লেখা কি রিং এনেছে মেয়ের জন্য, বা ঘরে ইউজ করার জন্য এটা এনেছে। ঠিক আছে, আর যেটা এনেছে দাঁড়াও আরও দেখাচ্ছি। আর আমি একটা ওকে বলেছিলাম এরকম ফুলদানি আনতে, তো আমার জন্য এই ফুলদানিটা এনেছে। আমি ঘর সাজাতে খুব ভালোবাসি, তো ওই কারণেই বলেছিলাম এরকম ফুলদানি আনতে। তো এটা আমার খুব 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 পছন্দ হয়েছে, অনেকদিন ধরে এরকম কেনার ইচ্ছে ছিল, ওকে আগের বারেও বলেছিলাম আনতে, তো আনেনি। তো এবারে দীঘায় যখন গিয়েছে আমার জন্য এটা এনে দিয়েছে। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো একটা পান্ডা, ও বলছিল মেয়ের জন্য কি নেবো, মেয়ের তো সব টেডি তারপর পুতুল সব রকম খেলনাই আছে, তো মেয়ের জন্য কি নেবো আমাকে জিজ্ঞেস করছিল। আমি ওই কারণে বললাম একটা ওর পান্ডা নাও, কেন কি ওর পান্ডাটা নেই। তো একটা এরকম কিউট পান্ডা এনেছে, খুব সুন্দর, খুব সফট। তুমি করো, মাম্মারা আদর করছি আমি, এরকম তুমি আদর করো। ওর এই আর একটা দেখো, এখানে একটা কুকুর আছে, ডগি। তো মাম্মামের এইটা খুব পছন্দ, ওর বাবাকে আমি এটা আনতে বলি, আমি মেয়ের জন্য পান্ডাই আনতে বলেছিলাম আর আমার জন্য তো ফুলদানি। তো এটা ও নিজে পছন্দ করে নিয়ে এসছে। তো দেখো এটা খুব সুন্দর কিউট একটা বউ, এটা আমার খুব পছন্দ হয়েছে, ঘর সাজাতে খুব ভালোই লাগবে। তো হোয়াইট কালার এরকম একটা ডগ নিয়ে এসছে। তো এই ছিল আজকের ভিডিও, এই কয়েকটা খেলনা রথের মেলায় কিনেছি আর দীঘা থেকে এই খেলনাগুলো কেনা হয়েছে, তো এগুলোই তোমাদের দেখানো। তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও বন্ধুরা, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আবার আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।